আজকের দিনটা ছিল সত্যি স্পেশাল। অনেক ইমোশন আর আনন্দে ভরপুর। একদিকে আমরা সেলিব্রেট করলাম আরশিয়ার গ্র্যাজুয়েশন, আর তারপর ছিল প্যারেন্টসদের তরফে স্টুডেন্টদের জন্য একটি দারুণ ইনফর্মাল পুল পার্টির আয়োজন অ্যাট সিডিবিজি গুয়াডালাহারা। আরশিয়ার স্কুলে ব্যাক টু ব্যাক ইয়ার এন্ড সেলিব্রেশন এবং গ্র্যাজুয়েশন সেরেমনির ব্লগ তো তোমরা আগেই দেখেছো। আজ এই সিরিজের শেষ ব্লগ। এই সিরিজের আগের ব্লগেই তোমরা দেখেছো যে সকাল থেকেই আকাশ ছিল মেঘলা, তার সঙ্গে প্রচন্ড বৃষ্টি। কিন্তু সেই প্রতিকূলতাকে উপেক্ষা করে দুপুর 2:30 নাগাদ সেজে গুজে কিছু ফটো সেশনের পর বেরিয়ে পড়লাম। গন্তব্য সিডিবিজি, অর্থাৎ ক্লাব ডিপোর্টিভো ব্যাংকারিও দে গুয়াডালাহারা, একটি প্রাইভেট ফ্যামিলি ক্লাব। আজকের পুল পার্টির সময়সীমা বিকেল 3টে থেকে রাত 8টা। যেখানে আমরা যাচ্ছি রয়েছে সুইমিং পুল, ইনডোর আউটডোর স্পোর্টস, পার্টি ভেন্যু আরো অনেক কিছু। কিন্তু বৃষ্টির ফোরকাস্ট রয়েছে, তাই আশঙ্কা হচ্ছিল 1 মাস ধরে কিডসদের জন্য যে এত প্রিপারেশন করা হলো, ওরা ফাইনালি এনজয় করতে পারবে তো। Hi everyone, welcome back to my channel Fashion My Passion Bengali Vlog. ওকে, এই মুহূর্তে আমরা অলরেডি ট্রাভেল করছি। তো আমরা যাচ্ছি আজকে একটি পুল পার্টিতে। তো আর কিছুক্ষণ আগে আরশিয়ার গ্র্যাজুয়েশন ডে সেলিব্রেশন হয়েছে স্কুলে, তো সেই ব্লগ তোমরা অলরেডি দেখে নিয়েছো আই হোপ। তো আমরা এখন লাঞ্চের পরে বেরিয়ে পড়লাম। আজকে পেরেন্টসদের তরফ থেকে স্টুডেন্টদের জন্য একটি সারপ্রাইজ পার্টি অর্গানাইজ করা হয়েছে, তো সেখানে আমরা এখন যাচ্ছি। The parents did it. Yes. তো কি কি আছে সেই পার্টিতে সেগুলো সব ইভেন্চুয়ালি তোমরা জানতেই পারবে। আমাদের চ্যানেল লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নোটিফিকেশন বেলে অবশ্যই ক্লিক করো যাতে আমার আপকামিং ব্লগস মিস করতে না হয়। আমার সমস্ত সোশ্যাল সাইটসের লিঙ্ক রইল ডেসক্রিপশন বক্সে, তোমরা আমাকে সেখানেও ফলো করতে পারো। তো এই হচ্ছে আমার আজকের মেকআপ লুক, আর এই হচ্ছে আমার আজকের আউটফিট। আর এখানে আরশিয়াও পড়েছে, আর আরশিয়ার ড্যাডিও এখানে। এই হচ্ছে ড্যাডির আউটফিট। 20 to 25 মিনিটস লাগবে আমাদের পৌঁছতে। তো স্টে টিউন, দেখতে থাকো আমার ব্লগ। And also watch the whole video. Of course, also watch the whole video. I think you guys will going to love it. Stay tuned. Yes, we are gonna have a pool party in 20 to 25 minutes. So please watch the whole video. তখন বাজে দুপুর 3টে। বাইরের ওয়েদার দেখে কিন্তু সেটা বোঝার উপায় নেই, খালি মনে হচ্ছে এই বোধহয় বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা যখন গাড়ি থেকে নেমে ধীরে ধীরে ক্লাবের ভেতরে ঢুকতে শুরু করলাম, তখন দেখতে পেলাম পুরো জায়গাটা একেবারে ওয়েল মেইনটেইন, ক্লিন, অর্গানাইজড। আমরা ধীরে ধীরে মেন ইভেন্ট এরিয়ার দিকে এগিয়ে চললাম। এখানে রয়েছে বাস্কেটবল কোর্ট, টেনিস কোর্ট এবং নানান ছোট বড় আকারের সুইমিং পুল। সিডিবিজি গুয়াডালাহারা একটি বিশাল স্পোর্টস আর রিক্রিয়েশন ক্লাব। এখানে স্পোর্টসের পাশাপাশি রয়েছে ইনডোর আউটডোর পার্টি এরিয়া, শেডেড সিটিং এরিয়া, পারফেক্ট ফ্যামিলি গেট টুগেদারের স্পট। পার্টির শুরুতেই সময় নষ্ট না করে কিডসরা নেমে পড়লো সুইমিং পুলে। আর সে বা বাদ থাকে কেন, সেও তার ফ্রেন্ডসদের জয়েন করলো। ব্যাস, শুরু হয়ে গেল কিডসদের মাচ অ্যাওয়েটেড পুল পার্টি। Yes. হঠাৎ আরম্ভ হলো মুষলধারে বৃষ্টি। হ্যামবার্গারে কামড় দিতে দিতে সেই ভিউ উপভোগ করছিলাম ঠিকই, কিন্তু আজকের এই ইভেন্ট ভেস্তে যাওয়ার একটা প্রবল আশঙ্কা ছিল। I'm eating the burger and fries. Look. Are you enjoying? Yes. It is too much raining outside. Yeah. এই বৃষ্টিতে বাইরে বেরোনোর তো উপায় নেই, তাই খাওয়া দাওয়া আর আড্ডায় আমরা মন দিলাম। ফাইনালি বৃষ্টি কিন্তু কমতে শুরু করেছে। এবার চলো একটু বাইরেটা ঘুরে দেখা যাক। না, এখনো বৃষ্টি পুরোপুরি থামেনি, কিন্তু বাচ্চাদের খেলা শুরু হয়ে গিয়েছে। এটা হলো বার্গার স্পেশাল স্টল। পার্টির জন্য অনেকগুলো ফুড স্টল রাখা হয়েছিল। ওই দূরে দেখতে পাচ্ছ আইসক্রিম স্টল, আর তার পাশেই রয়েছে স্ন্যাক বার। এবারে একটু ডিটেলসে শেয়ার করি। এটা ছিল স্ন্যাক আর চকলেট কাউন্টার। নাচোস, চিপসের সঙ্গে ড্রাই ফ্রুটস, নাটস, লটস অফ সালসা, স্পাইসেস, সস সবকিছু এখানে অ্যাভেলেবেল ছিল। আর বিকেলের দিকে এখানেই কিডসদের জন্য চকলেটস, ব্রাউনি, কেক, ক্যান্ডি সবকিছুই সার্ভ করা হলো।
চলে এলাম সবার ফেভারিট আইসক্রিম কাউন্টারে। এখানে চকলেট, ভ্যানিলা, লেমন, ফ্র্যাপেচিনো সব ধরনের ফ্লেভারের আইসক্রিম অ্যাভেলেবেল ছিল। কি ফ্লেভার নিলি? ভ্যানিলা, চকলেট। আমার নতুন জুতোর অবস্থা। এই ইভেন্টের জন্য প্রত্যেক ফ্যামিলিকে মেম্বার পিছু পে করতে হয়েছিল। আমরা পে করেছিলাম প্রায় 1800 মেক্সিকান পেসো, অর্থাৎ আইএনআরে ধরে নাও প্রায় 8300 টাকা মতো। এটা হলো প্রিটেন কনস্ট্রাকশন টেন্ট। হেলমেট, টুলস, খেলনা, ব্রিক্স সবকিছু দিয়ে ছোট ছোট ইঞ্জিনিয়ার্সরা নতুন কিছু তৈরি করছিল। বৃষ্টি কিন্তু কচিকাচাদের পুরো মাত্রায় এনজয় করা থেকে আটকাতে পারেনি। এটা হচ্ছে ভেট ডক্টরস টেন্ট। টেথোস্কোপ, ইনজেকশনস, সফট অ্যানিমাল টয়েস সবকিছু এখানে মজুদ। বাচ্চারা ছিল ডক্টর আর অ্যানিমাল সফট টয়েসরা ছিল পেশেন্ট। লেট মি চেক ইউর হার্টবিট, এই বলে ডাক্তারি করছিল সবাই। তবে কিডসরা সব থেকে বেশি কোথায় এনজয় করেছে জানো? চলো লেট মি শো ইউ। হ্যাঁ, পুলে। বৃষ্টি যেই থামলো সঙ্গে সঙ্গে সবাই মিলে পুলে ঝাঁপিয়ে পড়লো। আরশিয়া নিজেই প্রায় 3 থেকে 4 ঘন্টা পুলে কাটিয়েছে। সত্যি কথা বলতে ওদের এই এনজয়মেন্ট দেখে একটা ব্যাপারই মনে হচ্ছিল, আমাদের দ্বারা অ্যারেঞ্জ করা কিড স্পেশাল পুল পার্টি কিন্তু সার্থক। দিনটি ছিল এক কথায় ভীষণ হেক্টিক। বৃষ্টি ভেজা, কিন্তু তারই পাশাপাশি খুব আনন্দের। সে কোন সকাল থেকে চলছে ব্যস্ততা, আর এখন দেখো চারিদিক অন্ধকার, আর আমরাও কিন্তু প্রচন্ড টায়ার্ড। তবে মনে শান্তি আর একরাশ আনন্দের সঙ্গে নিয়ে বাড়ির উদ্দেশ্যে স্টার্ট করলাম। আজকের ব্লগ শেষ করছি এখানেই, কিন্তু তোমাদের রিকোয়েস্ট করবো আমার পাশে থাকার এবং আমাকে এভাবেই সাপোর্ট করার। টেক কেয়ার, স্টে সেফ, বাই বাই।